প্রথমেই দেখো আমি আদা দিয়ে নিচ্ছি। তো আলু, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনেপাতা, লবণ এইগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। তারপরে পাউরুটিগুলোকে ট্রায়াঙ্গেল করে কেটে নিলাম। এরপরে ওই আলু মাখাটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। তারপর বেসন, সাথে লবণ, সাথে একটু বেকিং সোডা, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে ভেজে রাখা আলু দিয়ে ভালো করে রুটিগুলোর মধ্যে রেখে স্টাফিং করে নিলাম। তোমরা আরও কিছু ভেজিটেবল অ্যাড করতে পারো, পেঁয়াজ, রসুন এটাও দিতে পারো। আমি এখানে পিওর ভেজ রেসিপিটা দেখিয়েছি। খুবই আলতো করে বেসন লাগিয়ে আমি তেলে ছেড়ে দিলাম। তো এভাবে আমি সবকটাই ভেজে নিয়েছি, সবকটা আর দেখাইনি। তোমরা সন্ধ্যের টিফিনে বানিয়ে খেতে পারো। ভালো লাগলে একটা লাইক করো, একটু শেয়ার করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।